বন্ধুরা দেখুন কার কপালে কি আছে তা বলা যায় না। ছেলেটি আসছিল মামাবাড়ি মাছ ধরতে, আর তার বড়শিতে বিশাল বড় মাগুর মাছ ধরা পড়ে। সে মাছটি টেনে উপরেও তোলে, কিন্তু মাছটি ছুটে গিয়ে পানিতে যেয়ে পড়ে এবং সে মাছটিকে তুলে নিয়ে আবার উপরে ওঠে। এবার সে তার মাগুর মাছটিকে তার বস্তায় ভরার চেষ্টা করে, কিন্তু বাচ্চাটি ছোট হওয়ায় তার মাগুর মাছটি অনেক বড় হয়। সে বস্তার ভিতরে ঢোকাতে তার কষ্ট হয়ে যায়। এত বড় মাগুর মাছটি তার উঁচু করতেও অনেক কষ্ট হয়ে যায় এবং সে মাগুর মাছটিকে বস্তায় ভরতে সক্ষম হয়। এরপর সে মাছটিকে বস্তায় ভরে চলে যায়। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।